হ্যালো ফ্রেন্ড। তো অতিরিক্ত যদি শুকনো কাশি হয় তাহলে আপনারা কি করবেন যাতে আপনাদের এই শুকনো কাশি অনেক দিন ধরে হয়ে আসছে, তো এটা কমানোর জন্য কি উপায় অবলম্বন করবেন, তো আজকে সে বিষয়ে আলোচনা করব। যারা যারা অতিরিক্ত কাশির সমস্যা ভুগছেন, রাতে ঘুম হচ্ছে না, অনবরত কাশি হচ্ছে, তো তার জন্য কোন কোন উপায় অবলম্বন করবেন, তো আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। ঘুমানোর আগে নুন জল দিয়ে ভালো করে গার্গেল করতে হবে। এছাড়াও ঘুমানোর আগে লেবু এবং মধু দিয়ে উষ্ণ গরম জল আপনারা খেতে পারেন, তাতে কাশির সমস্যা থেকে রেহাই পাবেন। তবে এগুলো ছোট বাচ্চাদের জন্য নয়, খুব ছোট বাচ্চাদের এগুলো খাওয়াতে যাবেন না। আদা বা আদার রসও আমাদের কাশি কমানোর জন্য সাহায্য করে। তো এই আদাকে কিভাবে খাবেন, খাবারের সঙ্গে রান্না করা বা চায়ের সঙ্গে আপনারা খেতে পারেন। হলুদ এবং গোলমরিচ কাশি কমানোর জন্য ভালোভাবে সাহায্য করে। এর জন্য কমলালেবুর রসের সঙ্গে 1 চা চামচ হলুদ মিশিয়ে খেতে পারেন, বা এই রসের সঙ্গে একটু গোলমরিচ মিশিয়ে আপনারা খেতে পারেন, তাতে কাশির সমস্যায় রেহাই পাবেন। এরপর হচ্ছে আদা এবং নুন, অর্থাৎ আদা এবং লবণ আমাদের এই কাশি কমাতে সাহায্য করে। এক টুকরো আদা নিয়ে তার মধ্যে 1 চিমটি নুন মিশিয়ে নিন। সেই আদার মধ্যে একটু মধু লাগিয়ে সেটা দাঁতের নিচে চাপ দিন। 5 থেকে 7 মিনিট পর মুখ ধুয়ে ফেলতে পারেন, তাহলে কাশির সমস্যা থেকে রেহাই পাবেন। এবার হচ্ছে ঘি এবং গোলমরিচ, অর্থাৎ ঘি এবং গোলমরিচও আমাদের কাশির সমস্যা কমায়। গোলমরিচের গুঁড়োর সঙ্গে যদি ঘি মিশিয়ে খান তাহলে ভালো ফল পাওয়া যায়। এছাড়াও খুব বেশি কাশি, শুকনো কাশি হলে আপনারা ড্রাই কাফের যে কাফ সিরাপ সেটা আপনারা খেতে পারেন। তো এগুলো আপনারা খুব বেশি ছোটো বাচ্চাদের খাওয়াতে যাবেন না। এছাড়াও আলাদা যদি কোনো হেলথগত সমস্যা থাকে, অ্যালার্জি বা অন্য কিছু সমস্যা থাকে, তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী বা নিউট্রিশনের পরামর্শ অনুযায়ী এটা আপনারা খাবেন। তো আজকে জানলেন আপনারা যে যারা কাশির সমস্যায় ভুগছেন, শুকনো কাশির সমস্যায় ভুগছেন, তারা কীভাবে তাদের কাশি কমানো যায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো করে লাইক করবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।